হ্যালো বন্ধুরা, তো ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বৃষ্টি পড়ছে আর আমি আজকে এসেছি ভিডিও শ্যুট করতে। মানে বাইরে কোথাও যাইনি, কেননা এই যে বললাম বৃষ্টি পড়ছে। তো এখন ঘরের মধ্যেই ভিডিও শ্যুট করব, মানে স্ক্রিনিং ভিডিও। তো যে রিকোয়েস্ট করেছে একটা দাদা, যে মানে হাঁচু ফেলবো এবং নাকটা চিপে ধরবো। তো চলো চেষ্টা করি, এই মানে ভিডিওটা বানানোর চেষ্টা করছি। তো এই যে দেখো, আমার পার্টনার আমার সাথে চলে এসছে। তো আমি আর আমার পার্টনার মিলে ভিডিওটা বানাবো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আর তোমরা বারবারই বলছো আউটডোর শ্যুট করতে, বাট আউটডোরে বুঝতেই পারছো যে আউটডোরে এখন বর্ষাকালে বৃষ্টি হচ্ছে খুবই। তো সেই জন্য আউটডোর শ্যুট করা পসিবল নয়। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে বলি আজ আমার জন্মদিন। তো সবাই তাড়াতাড়ি উইশ করো আমাকে, হ্যাপি বার্থডে। চলো, সত্যিই আমার আজকে বার্থডে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কিন্তু কেউ কাউন্ট করছো না যে কতগুলো কি মানে আমি স্ক্রিনশিং করছি। হচ্ছে না, এখন একটু টাইম লাগবে। বলো বলো টাটা, টাটা বলো তো, টাটা দিদা, টাটা টাটা।